আমরা কম বেশি প্রায় সকলেই আমাদের অ্যান্ড্রয়েড ফোনে হোয়াটসঅ্যাপ ব্যবহার করে থাকি। তো হোয়াটসঅ্যাপ ব্যবহার করে আমাদের যারা অতি আপনজন বা প্রিয়জন রয়েছে তারা আমাদেরকে বিভিন্ন সময়ে বিভিন্ন ধরনের অডিও ভিডিও কলিং বা মেসেজ চ্যাটিং করে থাকেন। তো আমাদের ফ্রেন্ড লিস্টে থাকা অনেকের মধ্য থেকে আমাদের যারা অতি আপনজন বা প্রিয়জন রয়েছে তারা যখন আমাদেরকে অডিও কিংবা ভিডিও কল করে থাকেন তখন আমরা যাতে আমাদের ফোনের দিকে না তাকিয়েই সহজেই যাতে বলতে পারি যে আমাদেরকে কে ফোন করেছে। তো এই জন্য আপনাকে অবশ্যই একটি হোয়াটসঅ্যাপে নোটিফিকেশন কাস্টমাইজ সেটিংস করে নিতে হবে। তো এই সেটিংসটি করার জন্য আপনাকে যা করতে হবে সেটি দেখার আগে আপনি আমার চ্যানেল নতুন দর্শক বন্ধু হয়ে থাকলে অবশ্যই একটি লাইক দিন এবং শেয়ার করে আপনার বন্ধুদেরকেও এই বিষয়টি জানার সুযোগ করে দেবেন। তো বন্ধুরা চলুন তাহলে আর কথা না বাড়িয়ে সরাসরি চলে যাই মূল ভিডিওতে, কিভাবে আপনি আপনার হোয়াটসঅ্যাপে কাস্টমাইজ নোটিফিকেশন রিংটোন সেট করবেন সেটি জানার জন্য। বন্ধুরা এই জন্য প্রথমে আপনাকে আপনার যে হোয়াটসঅ্যাপটি রয়েছে সেই হোয়াটসঅ্যাপটি ওপেন করে দিতে হবে। তো আপনার হোয়াটসঅ্যাপটি ওপেন হয়ে গেলে আপনি যে প্রিয়জনের নাম্বারে আপনি আলাদা রিংটোন বা আলাদা কোনো একটি গান সেট করে রাখতে চান তার অ্যাকাউন্টে প্রথমে আপনি এখান থেকে চ্যাট লিস্ট থেকে আপনি সেই অ্যাকাউন্টটা টাচ করবেন। তো সেই অ্যাকাউন্টের উপর টাচ করার পর এখানে আপনার ফ্রেন্ডের বা আপনার প্রিয়জনের যে অ্যাকাউন্ট এখানে সিলেক্ট হয়ে যাবে, সেই সিলেক্ট হয়ে যাওয়ার পর ঠিক উপরে এখানে তার নামটি দেখতে পাবেন, এর উপর আপনি টাচ করবেন। তো টাচ করার পর আপনার সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো আসার পর একটি স্ক্রল করে নিচে চলে আসবেন। তো নিচে চলে আসার পর এখানে কাস্টম নোটিফিকেশনস নামে একটা অপশন দেখতে পাবেন। তো আপনাকে এই কাস্টম নোটিফিকেশনসের উপর টাচ করতে হবে। তো টাচ করার পর এখানে ইউজ কাস্টম নোটিফিকেশন নামে একটা অপশন রয়েছে, এর ডান পাশে একটা আনচেক বক্স রয়েছে। তো এখানে আপনি এর উপরে টাচ করে এটিকে আপনি চেক করে দিবেন। তো চেক করে দেওয়ার পর এখানে নিচে যে কিছু লেখা, যে কিছু অপশন ডিসেবল ছিল সেগুলো কিন্তু ইতিমধ্যে ইনেবল হয়ে গেছে। প্রথমে যেটি দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে নোটিফিকেশন টোন, অর্থাৎ আপনি নোটিফিকেশন টোন সেট করতে পারবেন। তো নোটিফিকেশন টোন সেট করার জন্য আপনি এর উপরে টাচ করবেন। তো টাচ করার পর আপনার ফোনের যে নোটিফিকেশন টোনগুলো রয়েছে সেগুলো একটি লিস্ট চলে আসবে। আপনি এখান থেকে যে টোনটি আপনার সেই কন্ট্যাক্ট লিস্টের জন্য আপনি সেট করতে চান এখান থেকে আপনি সেটি সিলেক্ট করে নেবেন। তো সেট করা হয়ে গেলে এখানে যে ওকে অপশনটি রয়েছে এর উপর টাচ করবেন। তো এরপর এখানে আপনি তার জন্য ওই কন্ট্যাক্ট লিস্টের জন্য আপনি যদি ভাইব্রেশন অন করতে চান তাহলে এখানে ভাইব্রেট অপশনের উপর টাচ করবেন। টাচ করার পর এখানে আপনি অফ, ডিফল্ট, শর্ট এবং লং যে কোনো ডিউরেশনের ভাইব্রেশন কিন্তু এখান থেকে আপনি সেট করে দিতে পারবেন। তো এরপর এখানে আপনি চাইলে যে লাইট অপশনটি রয়েছে এই লাইট অপশনের উপর টাচ করে আপনি কিন্তু এখান থেকে আপনার কল আসার পর আপনার কোন লাইটটা আপনি বিশেষ কোন লাইট আপনি এখান থেকে সেট করতে চান সেই লাইট কালারটাও কিন্তু এখান থেকে আপনি সেট করতে পারেন। যেমন হোয়াইট কালার, রেড কালার, ইয়েলো, গ্রিন এরকম বেশ অনেকগুলো কালারের লাইটিং অপশন রয়েছে। এখানে আপনি যেটা চেক করে দেবেন সেই লাইটে কিন্তু কল যখন আপনার ইনকামিং কলটা চলে আসবে তখন কিন্তু সেই লাইটে কিন্তু আপনি বিশেষ কালারের লাইটে কিন্তু আপনি এখান থেকে নোটিফিকেশন আকারে পেয়ে যাবেন। তো এরপর এখানে আপনি যদি একটু নিচে চলে আসেন, নিচে চলে আসার পর সেটা হচ্ছে রিংটোন। তো এই রিংটোনটি সেট করার জন্য এখানে আপনাকে অবশ্যই রিংটোন এর উপরে টাচ করতে হবে। রিংটোনের উপর টাচ করার পর আপনার ফোনের যে রিংটোনের যে লিস্টটা রয়েছে সেটা কিন্তু এখান থেকে চলে আসবে। তো চলে আসার পর এখানে আপনার যে রিংটোনটি পছন্দ হয় সেটা কিন্তু আপনি এখান থেকে বাছাই করে নিতে পারবেন। তো আপনি চাইলে যে কোনো একটি রিংটোন কিন্তু এখান থেকে সিলেক্ট করার আগে অর্থাৎ ওকে করার আগে কিন্তু সেই রিংটোনটা এখান থেকে আপনি শুনতে পারেন যে আসলে কোন রিংটোনটি আপনার ওই অ্যাকাউন্টের জন্য আপনি সিলেক্ট করতে চান সেই রিংটোনটাও কিন্তু এখান থেকে আপনি সিলেক্ট করে দেওয়ার আগেই আপনি সেই রিংটোনটা কিন্তু শুনতেও পারবেন। তো যদি আপনার কাছে কোনো একটি রিংটোন বিশেষ কোনো একটি রিংটোন দিতে চান তাহলে সেই রিংটোনটি এখান থেকে সেট করে দেবেন। তো আমি এখান থেকে জাস্ট আমার এই রিংটোনটি সেট করলাম। তো সেট করার পর এখানে ওকের উপর আমি টাচ করলাম। তো ওকের উপর টাচ করার সাথে সাথে দেখতে পাচ্ছেন যে আমার এই কন্ট্যাক্ট লিস্টের জন্য আমার এই রিংটোনটি কিন্তু সেট হয়ে গেছে। তো এখন যখনই আপনার এই নাম্বার থেকে আপনার হোয়াটসঅ্যাপে কোনো মেসেজ কল বা যখন কোনো অডিও ভিডিও কল আসবে, আসার পর সেই বিশেষ কিছু যে কাস্টমাইজ নোটিফিকেশন যেগুলো আপনি সেট করেছেন সেই লাইট, সেই রিংটোন বা সেই গানগুলো কিন্তু তো আপনি যদি ফোন থেকে দূরে থাকেন তারপরে কিন্তু আপনি বুঝতে পারবেন যে আসলে আপনার হোয়াটসঅ্যাপে আপনার কোন বন্ধু বা আপনার কোন প্রিয়জন বা কোন পরিবারের সদস্য আপনার হোয়াটসঅ্যাপে ফোন দিয়েছে সেটা কিন্তু আপনি খুব সহজে বুঝতে পারবেন। তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন, শেয়ার করবেন, বন্ধুদেরকেও অবশ্যই এই বিষয়টি জানার সুযোগ করে দিবেন। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।